প্রাণের রোগী। এই সবে শুরু হয়েছে আমার জীবনের শেষ দিন। পূবের আকাশ সবে লাল হয়েছে। আগে তো তুমি ঘুম থেকে উঠতে সূর্য ওঠার অনেক আগে। আমার ঘুম ভাঙাতো তোমার সকালবেলার গান। আজকাল তোমার ঘুম থেকে উঠতে বড্ড দেরি হয়। মাত্র 4 মাস বিয়ে হয়েছে তোমার, সেটাই তো স্বাভাবিক। জীবনের শেষ মুহূর্তে তোমাদের ছেড়ে চলে যাবার আগে লিখে গেলাম সব হতাশা, সব দুঃখ, সব যন্ত্রণা। কোনো মিথ্যে নেই এই কথার মধ্যে রবি। আমি বানানো কথা বলতে শিখিনি, শুধু তোমাকে, শুধু তোমাকেই ভালোবেসেছি। আমার জন্মদিনের দিন তোমার প্রিয় নতুন দাদার সাথে বিয়ে হয়ে গেল আমার। সেটা ছিল আমার 9 বছরের জন্মদিন। আমার মা বলেছিলেন জন্মদিনে বিয়ে দিলে সে বিয়ে শুভ হয় না। তোমরা তো হিতু নয়, ব্রাহ্মণ, ওসব কুসংস্কার তোমাদের নেই। ঠাকুর বাড়ির বউ হয়ে এসে পড়েছিলাম সেদিন আমি। তখন আমার একমাত্র পরিচয় তোমার নতুন দাদার স্ত্রী। তুমি মিষ্টি করে ডাকলে নতুন বৌঠান। তুমি যখন বিলেতে, তোমার ফিরে আসার অপেক্ষায় দিন গুনতে গুনতে কাটছে আমার রাত দিন। একদিন রান্নাঘরের আসরে মেজো বউ ঠাকুরান বললেন, নতুনের জীবনটা নষ্ট হয়ে গেল, কি যে একটা বিয়ে হলো ওর, কোথায় নতুন আর কোথায় তার স্ত্রী। স্ত্রী যদি শিক্ষা দীক্ষায় এতটাই নিচু হয়, সেই স্ত্রী নিয়ে ঘর করা হয়তো যায়, কিন্তু সুখী হওয়া যায় না। নতুন তো গান বাজনা থিয়েটার নিয়েই আছে, আমার সাথেই থাকে, তাই কষ্টটা হয়তো ভুলে আছে। বিশ্বাস করো রবি, আমার সমস্ত দুঃখ, সমস্ত হতাশা, সমস্ত যন্ত্রণা একদিকে, আর অন্যদিকে শুধু তুমি। ঠাকুর বাড়িতে আমার একমাত্র পাওয়া তুমিই তো ঠাকুর বউ। যখন জানতে পারলাম তোমার বিয়ে ঠিক হয়ে গেছে, জানতে পারলাম তোমার ফিরে আসার আর কোনো পথ নেই, জানতে পারলাম তোমাকে আমি হারাতে যাচ্ছি চিরদিনের জন্য, তুমি এলে আমার ঘরে, তুমি বললে তুমিই তো জিতে গেলে বৌঠান, তবু তুমি একলা থাকতে পারবে, তোমার আমার আসা যাওয়ার কত দেখা দেখির, কত ইশারার, কত স্মৃতি নিয়ে, আমার জীবন থেকে একাকিত্বের সেই সুখটুকু যে হারিয়ে যাবে। নতুন সম্পর্কের চাহিদার ভিড়ে আমার দম বন্ধ হয়ে আসবে। বিশ্বাস করো রবি, তুমি বিলেত থেকে ফিরে আসার পর ওইভাবে আমার জীবনে না এলে তোমার চলে যাওয়াটা আমাকে এতখানি নিঃস্ব করতে পারত না। দিনের পর দিন মহড়ায় নিজের স্বামী আর মেজো বউ ঠাকুরানকে ওইভাবে বসে থাকতে দেখে চলে উঠত আমার হৃদয়, আর ওই মহড়ার আগুনে জীবিত হতো আমার জীবনের শেষ দিন। তারপর একদিন তুমি এলে আমার ঘরে, আগে যেমন রোজ আসতে, শোনাতে তোমার নতুন গান, নতুন কবিতা, সেদিন একখানা চিঠি দিয়েছিলে আমার হাতে, তোমার নিজের হাতে লেখা তোমার বিয়ের নিমন্ত্রণ পত্র। একবার পড়ার পর আমার মাথা ঘুরতে শুরু করেছিল। আজ থেকে ঠিক 4 মাস আগের একটা দিন, যাবার আগে বলে যাই, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। দায়ী নয় মেজো বউ ঠাকুরন, যিনি কোনোদিনই তার নতুনের যোগ্য স্ত্রী ভাবতে পারেনি। দায়ী নয় বাবা ঠাকুর, যিনি জোর করে তোমার বিয়ে দিয়ে তোমাকে কেড়ে নিয়েছিল আমার থেকে। দায়ী নয় আমার স্বামী, দায়ী নয় তুমিও রবি। তুমিই তো লিখেছ, ঠাকো তবে ঠাকো মুখ, নিয়ে যাও দুঃখ সুখ, চেও না, চেও না ফিরে ফিরে, হেতাই আলোই নাহি, অন্তরের পারে চাহি, আধারে মিলাও ধীরে ধীরে,
নতুনকে তো জায়গা ছেড়ে দিতেই হবে পুরাতনকে। আমার মৃত্যুর জন্য দায় আমার নিয়তি, পাপ যাকে বদ্ধ করে না পুণ্যও যাকে বদলাতে পারে না। আমাকে মনে রেখো রবি, এই কথাটুকু বলার স্পর্ধাও আজ আমার নেই। শুধু এইটুকুই বলে যাই, শুধু তোমাকেই, শুধু তোমাকেই আমি ভালোবেসেছি। ইতি তোমার নতুন বৌঠান।